নতুন বিজেপি সরকারে মুখ্যমন্ত্রী সহ অন্যান্য মন্ত্রীদের আজ শপথ গ্রহণ অনুষ্ঠান। আর এই শপথ গ্রহণের অনুষ্ঠান হচ্ছে ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে। শপথ গ্রহণ অনুষ্ঠান সাধারণত রাজভবনে অর্থাৎ বর্তমানে লোকভবনে হতে দেখা যায়। আজকে এই ঐতিহাসিক ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে শপথ গ্রহণ অনুষ্ঠান এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উপস্থিতিতে হচ্ছে এই অনুষ্ঠান। নির্বাচন কমিশনের দায়িত্ব দিয়েছিল শান্তিপূর্ণ নির্বাচন করানোর, এবং তারা বলেছিল যে কোনো রকম মানুষ যাতে প্রচুর সংখ্যায় এসে ভোট দিতে পারে তার ব্যবস্থা করতে। আমরা সেইটুকুই করেছি। কিছুদিন আগে শুভেন্দু অধিকারী, যিনি বর্তমানে মুখ্যমন্ত্রী, তার আত্মসায়ক যেভাবে মৃত্যু হলো, এই ঘটনা কি বলবেন? কারণ তখন যেহেতু নির্বাচন কমিশনের মধ্যেই ছিল। না, খুবই দুঃখের। কার আয়তায় কার অধীনে ছিল সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে একজন মানুষের প্রাণ গেল, আরো দু একজনের গেছে। কিন্তু এইগুলো হচ্ছে সবই নির্বাচন পরবর্তী ঘটনা। প্রচুর সংখ্যায় সিএপিএফ মোতায়েন করা আছে এবং রাজ্য পুলিশের হাতে দেওয়া আছে। সুতরাং এটা আমরা প্রথম থেকেই বলেছি রাজ্য পুলিশকে যে এই ফোর্সকে সঠিকভাবে ব্যবহার করতে, যাতে কোনো রকম হিংসা আর না বাড়তে পারে। এটা রাজ্য সরকার সিদ্ধান্ত নেবে। গণদেবতাদের লড়াই, স্বাধীনতার পর তারা প্রকৃত স্বাধীনতা পায়নি। সেই গণদেবতারা যারা প্রকৃত বিপ্লব এনেছেন মাটিতে দাঁড়িয়ে, তাদের জয়, তাদেরকে আমরা এখান থেকে প্রণাম জানাই। সেই সমস্ত 8 কোটি গণদেবতাদের সুবিচার আমরা পাওয়ার লড়াই আমাদের চলছিলই, সেখান দিয়ে একটু বাড়তি পাওনা। আজকে আমরা মানুষের সেবা করার সুযোগ পাবো। পানিহাটিবাসীর যে সমস্যা আছে সেই সমস্যা দূর করার জন্য কমিশন গঠন করবেন এবং সেখানে সেরকম লোক প্রতিষ্ঠা করে ন্যায় বিচার তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবেন। শুভেন্দুটা যেভাবে লড়াই দিয়েছে ভিতরে এবং বাইরে, আমরা সবাই চেয়েছিলাম শুভেন্দুরাই মুখ্যমন্ত্রী। আমরা রাষ্ট্রবাদী মুসলমানের বিরুদ্ধে লড়াই ঘোষণা করিনি। যারা বন্দে মাতরম বলে না, ভারত মাতা কি জয় বলে না, পাকিস্তান জয়লাভ করলে যারা আনন্দ পায় তাদের আমরা ভারতবর্ষে রাখবো না, পাকিস্তানেই পাঠিয়ে দেবো। আমরা যে শুধু হিন্দুদেরকে ভালোবাসি এটা আমাদের থিওরি না। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা প্রয়াস, সবকা বিশ্বাস। আমি শুভেন্দু অধিকারী পশ্চিমবঙ্গ রাজ্যের মুখ্যমন্ত্রী রূপে আমার কর্তব্যসমূহ নিষ্ঠাপূর্বক এবং বিবেকসম্মতভাবে নির্বাহ করিব।